শনিবার সকালে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে নিষিদ্ধ বাজি সহ গ্রেফতার তরুণ। মোট 600 কেজি বেআইনি বাজি উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারীরা জেনেছেন এই বিপুল বাজি আসানসোলে পাঠানো হচ্ছিল। ধৃতের নাম মোহাম্মদ জিসান, বয়স 23 বছর। তিনি তপসিয়া থানা এলাকার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাস টার্মিনাসের কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের কাছে মেয়ো রোডে অভিযান চালায় পুলিশ। ধৃতের থেকে 3টি নাইলনের বস্তা ও একাধিক বক্স উদ্ধার করা হয়। তা খুলতেই দেখা যায় তাতে রয়েছে নিষিদ্ধ বাজি। 25টি কাগজের কার্টনে বিভিন্ন ধরনের নিষিদ্ধ বাজি যেমন কালীপটকা, চকলেট বোম ইত্যাদি ছিল। তারপরে তরুণকে গ্রেফতার করে পুলিশ। ময়দান থানায় মামলা দায়ের করা হয়েছে। কালীপুজো, দিওয়ালি, ভাইফোঁটা তা মিটলেই ছট পুজো, লম্বা উৎসবের মরশুম। আর এই সময় বেআইনি বাজি নিয়ে কঠোর অবস্থান নিয়েছে কলকাতা পুলিশ। শহর জুড়ে অভিযান চালাচ্ছে পুলিশ। উদ্ধার হয়েছে প্রচুর বাজিও। অভিযান চালানোর পাশাপাশি বিভিন্ন আবাসনে বৈঠক করেছে পুলিশ। আদালতের পর্যবেক্ষণ, বাজি ফাটানো নিয়ে নিয়ম বুঝিয়ে দিচ্ছেন অফিসাররা। পুলিশ জানিয়েছে 17 তারিখ পর্যন্ত পাটুলি থানা এলাকার ঢালাই ব্রিজ ও গড়িয়া মোড় থেকে মোট 1315 কেজি বেআইনি বাজি উদ্ধার করা হয়েছে। বাজরনি এলাকায় অভিযান চালিয়ে এখনো পর্যন্ত 36 কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার করা হয়েছে। শহর জুড়ে তল্লাশি চালানোর পাশাপাশি নাগরিকদের সচেতন করছে পুলিশ। হাই নিউজ নেটওয়ার্ক।